আমার লাইফের ফার্স্ট এসি এটি, যে এত পরিমাণ ময়লা সহকারে এসিটি চলতেছে। তো এই এসিটি আমরা সার্ভিসিং করে ঠিক এরকম ক্লিন করে ফেলবো অল্প সময়ের মধ্যে। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করেন। ওয়েলকাম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো আজকে আমরা আরেকটি জেনারেল এসি সার্ভিসিং এ চলে আসলাম। এই এসিতে প্রচুর পরিমাণ ময়লা হয়েছে, দেখতে পাচ্ছেন। এরকম এসি আমি আগে কখনো কাজ করিনি এরকম ময়লা নিয়ে। তো দেখেন এখানে মাস্টার সার্ভিসিং করতে হবে, অনেক পরিমাণ ময়লা হয়েছে। এই সার্ভিসিং আমরা 1500 টাকা নিয়েছি। এটা ঢাকার মধ্যে যে কোনো জায়গায় 1500 টাকা রেটে আমাদের সার্ভিসিং গুলো করাতে পারবেন। যত পরিমাণ ময়লা থাকে আউটডোর ইনডোর দুটোটাই আমরা ক্লিন করে দিই। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের সার্ভিসিং সিস্টেমটা আপনারা দেখে নিন। প্রথম অবস্থায় আমরা এসিটি চালু দিয়ে চেক করে নিব কুলিং ঠিক আছে কিনা। এরপর আমরা এসির কভারটি খুলে নিব। তো কভারটি খোলা হয়ে গেছে। এখন আমাদের এসিতে দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে। এই ময়লাটিকে ক্লিন করব আমরা মেশিন এর সাহায্যে। তো আমরা ব্যাগটি লাগিয়ে নিয়েছি। ব্যাগটি লাগানোর কারণ আমাদের নিচে পানি পড়বে না আর বিছানাও পানি পড়বে না। এরপর আমাদের এসি সার্ভিসিং স্টেপ চালু করে দিয়েছি। এখানে পানি মারা হচ্ছে মেশিনে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক সাইড কিন্তু কালো হয়ে রয়েছে ময়লায়, আর এক সাইড কিন্তু ক্লিন হয়ে গেছে। তো এইভাবে আমরা সার্ভিসিংটি করে আপনাদের কমপ্লিট দেখাবো এবং আউটডোরও কিন্তু আমরা সার্ভিসিং করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফ্লোরে বা উপরে দেওয়ালও ভিজতেছে না, একদম শুকনা ভাবে আমরা কাজ করতেছি। এভাবে আপনাদের বাসা বাড়িতে যে ঢাকার মধ্যে যে কোনো জায়গায় আমাদের যে সার্ভিসিংটি করে নিতে পারেন।